এই ভিডিওতে শুধু বলবো যে রেইন বিএনবি 2.0 বা রাইট বিএনবি 2.0 তে কিভাবে জয়েনিং করতে হয়। জয়েনিং করার জন্য ওয়েব3 ওয়ালেট প্রয়োজন। ওয়েব3 ওয়ালেট অনেকগুলো আছে, বাট রেইন বিএনবি 2.0 বা রাইট বিএনবি সাজেস্ট করছে সেপপাল ওয়ালেট। সেপপাল ওয়ালেটকে ডাউনলোড করতে হবে। এর জন্য প্লে স্টোরে যাব, প্লে স্টোরে গিয়ে সার্চ করব সেপপাল ওয়ালেট। সেপপাল ওয়ালেটে সার্চ করার পরে এই ধরনের একটা আইকন আসবে, এই ধরনের লোগো আসবে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এরপর আমি এই অ্যাপটাকে ইনস্টল করে নেব। ইনস্টল হওয়ার পরে আমি বলছি পুরো প্রসেসটা। ইনস্টল হয়ে গেছে, এবার ওপেন করব। ওপেন করার পরে ঠিক আপনার সামনে এই ধরনের ইন্টারফেস আসবে। এখানে দেখুন ক্রিয়েট নিউ ওয়ালেট, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে পাসওয়ার্ড তৈরি করতে বলবে। 6টা ডিজিটের পাসওয়ার্ড আপনি সেট করে দেবেন। 6টা ডিজিটের পাসওয়ার্ড সেট করার পরে আরেকবার কনফার্ম করতে হবে, কনফার্ম করে নেবেন। এরপর আপনার সামনে কি আসবে, ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করতে বলবে। আপনি অ্যাড করতে পারেন বা স্কিপও করতে পারেন। বন্ধুরা, ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করার পরে আপনার সামনে এই ধরনের ইন্টারফেস আসবে। এখানে দেখুন ব্যাকআপ নাও, এটা খুবই ইম্পর্টেন্ট প্রসেস, এটা আপনি সাবধানে ফলো করবেন। ব্যাকআপ নাওতে ক্লিক করার পরে এরপর আপনার সামনে এই ধরনের ইন্টারফেস আসবে। নিচে দেখুন বন্ধুরা ব্যাকআপ ম্যানুয়ালি আছে, ওই ব্যাকআপ ম্যানুয়ালিতে ক্লিক করবেন। ব্যাকআপ ম্যানুয়ালিতে ক্লিক করার পরে আপনার সামনে এই ধরনের একটা ইন্টারফেস আসবে। এখানে দেখুন নিচে কিছু লেখা আছে, ওগুলো সবগুলো 3টা টিক মার্ক করে দেবেন। টিক মার্ক করার পরে দেখুন এখানে নিচে আন্ডারস্টুড আসবে, ওই আন্ডারস্টুডে ক্লিক করে দেবেন। আন্ডারস্টুডে ক্লিক করার পরে এরপর পাসওয়ার্ড চাইবে। পাসওয়ার্ড বলতে আপনি যে একটু আগে পাসওয়ার্ড ক্রিয়েট করেছিলেন ওই পাসওয়ার্ডটা আপনাকে দিতে হবে। এরপর আপনার সামনে এই ধরনের ইন্টারফেস আসবে। এখানে 12টা ফেজ থাকে, এক একটা ফেজে এক একটা ওয়ার্ড থাকে। 12টা ফেজ থাকে, মানে 1 নম্বরে একটা ওয়ার্ড লেখা থাকবে, 2 নম্বরে ওয়ার্ড লেখা থাকবে, 3 নম্বরে ওয়ার্ড লেখা থাকবে, এরকম 12টা ফেজ থাকবে। এটা আপনি ডায়েরিতে নোট করে রাখবেন, বা আপনার কাছে যদি অন্য একটা মোবাইল থাকে তাহলে ফটো তুলে রাখবেন। এখানে যদি আপনি স্ক্রিনশট নেন তাহলে প্রবলেম হয়ে যাবে, কারণ এখানে স্ক্রিনশট হয় না, পুরো ব্ল্যাক হয়ে যাবে। আর এটা যদি আপনি স্কিপ করে দেন তাহলে আপনার যে সেপপাল ওয়ালেট ওটা রিকভার করতে পারবেন না। মানে আপনার যদি সেপপাল ওয়ালেট আনইনস্টল হয়ে যায় বা আপনার মোবাইল যদি ভেঙে যায় বা হারিয়ে যায় তাহলে এই সেপপাল ওয়ালেটকে আপনি রিকভার করতে পারবেন না। তাই এটা যদি আপনি সেভ করতে চান তাহলে আপনি ডায়েরিতে সেম টু সেম 1 নম্বরে কি ওয়ার্ড আছে, 2 নম্বরে কি ওয়ার্ড আছে, ওগুলো লিখে ডায়েরিতে লিখে রাখবেন, ঠিক আছে। ডায়েরিতে নোট করার পরে সেম টু সেম অ্যাজ ইট ইজ নোট করার পরে এরপর নিচে দেখুন নেক্সট আছে, নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পরে আপনার সামনে এই ধরনের ইন্টারফেস আসবে। এখানে দেখুন 12টা নম্বর আছে, 12টা নম্বর কি কি ছিল, কোন নাম্বারে কোন ওয়ার্ড ছিল, এখানে অ্যাজ ইট ইজ ওখানে পুট করতে হবে। দেখুন 1 নম্বরে যা ওয়ার্ড আছে ওটা আপনি এখানে পুট করবেন। যদি মিস হয় তাহলে ওখানে ভেরিফাই হবে না। দেখুন 1 নম্বরে যে ওয়ার্ডটা থাকবে ওখানে আপনি এই ওয়ার্ডটা দিয়ে দেবেন। এইভাবে 12টা ওয়ার্ড যদি ম্যাচ করে যায় তবে আপনার ওয়ালেট খুলবে, বা আপনার যদি ওয়ালেট হারিয়ে যায় তাহলে আপনি এই ওয়ালেট রিকভার করতে পারবেন। তার মানে হচ্ছে যে আপনি এটা মিস করবেন না, আপনি এটাকে ভালো করে সেভ করে রাখবেন ডায়েরিতে, আর ফটো তুলে রাখবেন অন্য একটা মোবাইলে। স্ক্রিনশট নেবেন না, স্ক্রিনশট নিলে স্ক্রিনশট হয় না, ব্ল্যাক হয়ে যায়। এই 12টা ওয়ার্ড কাউকে শেয়ার করবেন না, এটা আমার মেইন ওয়ালেট নয়, এই জন্য শেয়ার করছি। নাম্বারগুলো অ্যাজ ইট ইজ দেওয়ার পরে নিচে ভেরিফাই করবেন। ভেরিফাই করার পরে এই ধরনের ইন্টারফেস আসবে, মানে আপনার সেপপাল ওয়ালেট খুলে গেছে। এখানে আপনার জিমেল না আপনার ফোন নাম্বার লাগে না, এটা টোটালি ডিসেন্ট্রালাইজড ওয়েব3 ওয়ালেট। সেপপাল ওয়ালেট খোলার পরে এরপর নেক্সট প্রসেস হচ্ছে যে ওপি বিএনবি কোথায় আছে ওটা খুঁজবো। এখানে দেখুন বিএনবি, বিটিসি, ইথেরিয়াম, অনেক কিছু কয়েন আছে, এগুলো কিছুই লাগবে না, এগুলো সব ডিলিট করব। উপরে দেখুন কোনায় আছে 3টা ডট আছে, ওখানে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন এই 3টা ডটে ক্লিক করার পরে নিচে দেখুন ম্যানেজ কয়েন আছে, ওই ম্যানেজ কয়েনে ক্লিক করব। ক্লিক করার পরে যতগুলো সিলেক্ট আছে কয়েনগুলো ওগুলো সব ডিলিট করে দেবো, আনসিলেক্ট করে দেবো। শুধুমাত্র কি রাখবো, ওপি বিএনবি, রাইট বিএনবি বা রেইন বিএনবি বলতে পারেন, সেখানে ওপি বিএনবি লাগবে। বিএনবি কয়েন আর কিসের বিএনবি, ওপি বিএনবি, এগুলো সব আনসিলেক্ট করে দেবো। আনসিলেক্ট করার পরে ব্যাক এসে এখানে ম্যানেজ কয়েন অপশান আছে, ওখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে সার্চ করব ওপি বিএনবি। এরপর বন্ধুরা উপরে সার্চ অপশান আছে, ওই সার্চ অপশানে সার্চ করব ওপি বিএনবি। বিএনবি মানে ওপি বিএনবি, এখানে ওপি বিএনবিতে কাজ হবে, তাই ওপি বিএনবি সিলেক্ট করব। এখানে
ওপি বিএনবি, তারপরে এরকম টাইপের অনেক লোগো টাইপের সেম লোগো আসবে, ঠিক আছে। এগুলো কিছুই সিলেক্ট করবেন না, না হলে ভুল হয়ে যাবে। এগুলো আপনি লক্ষ্য রাখবেন, কারণ অনেকে এখানে ভুল করে থাকে, ঠিক আছে। কেউ হয়তো ওপি বিএনবি BIP20 সিলেক্ট করে নিল, এটা কিন্তু হবে না। কি লাগবে? বিএনবি ওপি বিএনবি, এই যে উপরে দেখুন লেখা আছে বিএনবি ওপি বিএনবি, লোগোটাও দেখবেন, ঠিক আছে। কালারটা একটু একই টাইপের লাগে, বাট আপনি লক্ষ্য রাখবেন এইটা লাগবে রাইট বিএনবি বা রেইন বিএনবি 2.0-তে। তাড়াহুড়োই কাজ করবেন না, এখানে একটু মন দিয়ে মনোযোগ সহকারে এটাকে দেখবেন। বিএনবি কিসের বিএনবি? ওপি বিএনবি, ঠিক আছে। এটা ভালো করে মনে রাখবেন, বারবার বলে দিচ্ছি, বিএনবি মানে ওপি বিএনবি। এরপর দেখুন বন্ধুরা, পাশে প্লাস আইকন আছে, ওখানে ক্লিক করে এটাকে অ্যাড করব, বিএনবি ওপি বিএনবি। এক সেকেন্ড বন্ধুরা, অ্যাড করে নিয়েছি, এখানে বিএনবি চলে এসছে, ওপি বিএনবি। এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি বিএনবি কিসের বিএনবি? ওপি বিএনবি, লোগোটাও দেখে নেবেন। এখানে দেখুন বন্ধুরা, এখানে ওপি বিএনবি ব্যালেন্স 0 আছে, এখানে রিচার্জ করতে হবে, মানে